গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল বার্ডস অফ ভিলেজ। আজকে আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে এসেছি এবং এই ভিডিওটা হচ্ছে আমার সবচেয়ে পছন্দের এবং সবচেয়ে ছোট পাখি, সেটা হলো আর্কিটেকচার পাখি নিয়ে। অলরেডি আপনারা বুঝতে পারছেন যারা আমার ভিডিও দেখেন, সেটা হচ্ছে আমি আজকের ভিডিওতে আলাপ করব হচ্ছে জিব্রা ফিঞ্চ নিয়ে। আসলে জিব্রা ফিঞ্চ অনেকেই পাখি পালন করে থাকেন, কিন্তু অনেকেই জানেন না কোনটা ছেলে আর কোনটা মেয়ে। আর জিব্রা ফিঞ্চ এমন একটা পাখি যেটা কি আসলে ছেলে মেয়ে সবাই বুঝতে পারে না। আবার আমি যেভাবে বলে দিব, ধারণা দিয়ে দিলে ইনশাল্লাহ এরপর থেকে আপনাদের ছেলে মেয়ে চিনতে কোনো রকমেরই সমস্যা হবে না আশা করি। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে আরো একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে আপনাদের জিব্রা ফিঞ্চটা ব্রিডিং মুডে আছে কিনা, ডিম বাচ্চা আসার আগে প্রস্তুত আসছে কিনা, এটা শুধুমাত্র ওদের নাকের অংশটুকু দেখলেই আপনারা বুঝতে পারবেন। এবার এমন একটা জিনিস আপনাদেরকে, এমন একটা টিপস শিখিয়ে দিব আজকের পর থেকে ইনশাল্লাহ আপনারা জিব্রা ফিঞ্চের পাখি কেনার সময় না ছেলে মেয়ে চিনতে ভুল হবে, না ব্রিডিং মুডে আছে কিনা এটাও জানতে পারবেন। সো এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আরেকটা কথা বলতে চাই, আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুকে যদি ভিডিও দেখে থাকেন অবশ্যই ফলোয়ার বাটনটা অন করে রাখবেন, আর নতুন নতুন ভিডিও দেখার সাথে সাথে দেখার জন্য নোটিফিকেশনটা অন করে রাখবেন। আর যারা ফলোয়ার বাটন অন করে রাখছেন, সাবস্ক্রাইব অন করে রাখছেন, তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। তাদের জন্য আমার শুধু নতুন নতুন ভিডিও দেওয়ার আমার দায়িত্ব। আর এই চ্যানেলটা আপনাদের দোয়ায় আল্লাহর রহমত আস্তে আস্তে অনেক বড় হয়ে যাচ্ছে। দোয়া করবেন যেন আরো বড় হইতে পারে আর আপনাদের আস্থা তৈরি করতে পারি। যাই হোক, এখন আমি আপনাদেরকে মূল কথাতে আসি। এটা হচ্ছে আপনারা সবাই জানেন, এটা হচ্ছে ফিঞ্চ। হ্যাঁ, এটা হচ্ছে জিব্রা ফিঞ্চ পাখি। সাধারণত এই পাখিগুলো অনেক ছোট এবং এদের খাওয়া খরচ এবং আপনারা এর থেকে অনেক ভালো ডিম বাচ্চা করতে পারবেন। আমি মনে করি যারা নতুন পাখি পালন করেন, আমি এর আগে একটা ভিডিও দিছিলাম যে তিন জাতের পাখি কিনতে পারবেন 3500 টাকার মধ্যে, কিন্তু এই পাখিটাও ছিল। আসলে যারা ভিডিওটা দেখছেন ভালো, যারা দেখেননি তারা আবারও দেখতে পারবেন, আমি লিঙ্ক দিয়ে দিব। তো ওই কথা নিয়ে আজকে কোনো কথা বাড়াবো না। আজকে আমি মূল কথায় যেটা আসবো সেটা হচ্ছে ফিঞ্চ পাখির আপনারা ছেলে মেয়ে কিভাবে বুঝবেন, আর মেয়ে কেমন করে বুঝবেন, আর ছেলে কিভাবে বুঝবেন। সর্বপ্রথম আপনাদেরকে যেটা কথা বুঝে আসি, আমি হাত দিয়ে পরে ধরতেছি। সর্বপ্রথম আপনাদেরকে যেটা বলবো, ফিঞ্চ পাখি সাধারণত ছেলে পাখিগুলো দেখতে সুন্দর হয়। ফিঞ্চ পাখি না, পাখির জাতের মধ্যে আমি দেখছি সব সময় সব পাখি দেখতে সুন্দর হয় ছেলে পাখির ক্ষেত্রে। আসলে ছেলে পাখি সুন্দর না হলে কিন্তু মেয়ে পাখিটাকে আকর্ষণ করতে পারবে না, যার কারণে কিন্তু ছেলে পাখিগুলো সুন্দর হয়ে থাকে পাখির জাতের মধ্যে। তার মধ্যে কিন্তু ফিঞ্চ পাখিটা সবচেয়ে বেশি সুন্দর হয়ে থাকে ছেলে পাখিটা। আর আমরা এই জায়গায় সবাই ভুল করে থাকি, আর এই জায়গার কারণে এই ভুলটা সবচেয়ে বড় ভুল হলো সবাই সুন্দরের আসলে সুন্দর নেওয়ার জন্য সবাই রাজি, হ্যাঁ, অসুন্দরটা কেউ নিতে চায় না। তা আপনারা কোনো মাইন্ড করেন না, আমি আসলে এটা কথায় বললাম, কারণ হচ্ছে সৌন্দর্যর সবারই পছন্দ। তো ফিঞ্চ পাখি যেটা হয়, ফিঞ্চ পাখির ছেলেটা কিন্তু খুবই সুন্দর দেখতে হয়, আর মেয়ে পাখিটা সুন্দর কিন্তু সাদামাটা হয় আর কি, অতটা সুন্দর হয় না। সেটা হচ্ছে ফিঞ্চ পাখির গলার কাছে। আমি আপনাদেরকে এখন হাত দিয়ে ধরে দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। ফিঞ্চ পাখির যেটা হয়, সর্বপ্রথম আপনাদেরকে আসলে আমি কতটুকু বুঝাইতে পারবো জানি না। ফিঞ্চ পাখির এই যে দেখেন আপনারা, এর হচ্ছে গলার কাছে, এই যে গলার কাছে দেখেন এরকম কালো শেড হবে, হ্যাঁ, এবং এর শরীরের এই যে নাকটা দেখেন, নাকের অংশটুকু দেখেন, এই নাকের অংশটুকুতে এদের হবে হচ্ছে, নাকের অংশটুকুতে হচ্ছে এই যে এরকম কালার আসবে। এবং আপনাদেরকে আরো একটা জিনিস বুঝাই, সেটা হচ্ছে ফিঞ্চ পাখির কিন্তু এই যে ছেলেগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর হয়। দেখেন আপনাদেরকে আমি জানি না কতটুকু দেখাইতে পারতেছি ক্যামেরার মধ্যে, এই যে দেখেন এদের কিন্তু দেখতে অনেক সুন্দর হয়ে থাকে। এবং আপনাদেরকে আমি আরো এইটার বিষয় নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে আপনাদেরকে এইটাও বলে দিই, যখন একটা ছেলে পাখি আপনারা পছন্দ করবেন বা ছেলে পাখি দেখবেন, ছেলে পাখির এই যে নাকটা কিন্তু আপনার হচ্ছে লাল হবে, আর মেয়ে পাখির হবে কমলা কালার। আপনি এইটা একটু মনোযোগ সহকারে দেখেন, ছেলে পাখির হবে কিন্তু লাল, একদম লাল হয়ে আসবে, আর হচ্ছে মেয়ের হবে হচ্ছে কমলা কালার। আমি মেয়ে পাখিটা যখন ধরবো তখন আপনারা কিন্তু ঠিক করে নিতে পারবেন আসলে কোনটা ছেলে আর কোনটা মেয়ে, আমি ঠিকঠাক বলতেছি কিনা। তো আরেকটা কথা আপনাদেরকে বলছিলাম যে ব্রিডিং মুডে আসলে কিভাবে বুঝবেন যে আপনার পাখিটা ব্রিডিং মুডে আছে, যে ডিম বাচ্চা করার মতন অবস্থা আছে। সেটা হচ্ছে এই যে নাকটা দেখেন, এর আসলে আমি নাক কতটুকু দেখাইতে পারতেছি, এই যে নাকটা
নাকটা কিন্তু একদম লাল হয়ে আসবে, লাল টকটকা হয়ে আসবে, একদম গাঢ় গাঢ় যেটা লাল বলে, একদম রক্তের চেয়েও বেশি গাঢ় লাল, সেরকম কালার আসলে বুঝবেন যে ওই ফিঞ্চ পাখিটা আপনার ব্রিডিং মুডে আসছে, যে ও এখন আসলে ডিম বাচ্চা করার জন্য রেডি। ওকে দেওয়ার সাথে সাথে কিন্তু ও ডিম বাচ্চা করা শুরু করে দিবে, ঠিক আছে। আপনারা আবারও একবার দেখে নেন, আমি জানি না কতটুকু দেখাইতে পারতেছি, এই দেখেন লাল, একদম লাল টকটকা লাল হয়ে আসছে। এইটা হচ্ছে আপনার ফিঞ্চ পাখির ছেলের ক্ষেত্রে হবে যে ও ব্রিডিং মুডে আসছে, তখন আপনাকে অবশ্যই ওই পাখিটাকে জোড়া দিলে আপনার ওই পাখি থেকে রেজাল্ট পাবেন। আমি মনে হয় আপনাদেরকে অনেকটা ক্লিয়ার করতে পারছি ছেলে পাখির ক্ষেত্রে, যে আপনারা কিভাবে বুঝবেন ছেলে পাখি এবং আপনার ছেলে পাখিটা ব্রিডিং মুডে আসছে কিনা, এই জিনিস দুইটা আপনাদেরকে এখন আপাতত বুঝাইলাম। তারপরে আপনাদেরকে এখন আমি মেয়ে পাখিটাকে দেখাবো। মেয়ে পাখিটা আসলে কি, আসলে আমি খুব খোলা জায়গার মধ্যে পাখি দেখাচ্ছি, আমার যদি হাত থেকে উড়ে যায় কিন্তু পাখিটা উড়ে চলে যাবে, সেই ক্ষেত্রে আমাকে একটু সেন্সিটিভ ভাবে ধরতে হচ্ছে, একটু ওয়েট করেন। এটা হচ্ছে আমি এখন ধরলাম মেয়ে পাখি। হ্যাঁ, আপনারা যারা এই যে ফিঞ্চ পাখির মেয়ে পাখি, মেয়ে পাখিটা দেখেন একদম সাদা মাটা, এর কিন্তু কোনো নাকের কাছে কালার নাই, কোনো কিচ্ছু নাই, একদম সাদা মাটা। আপনারা অথবা জানি না ভিডিওতে কতটুকু দেখতে পাচ্ছেন, দেখেন ফিঞ্চ পাখির কিন্তু মেয়েটার কোনো কোনো কালার নাই। হ্যাঁ, নাকের এই যে এখানে যে দাগটা থাকে, এতে শুধু একটা দাগ হবে কাজলের মতন, কালো একটা দাগ হবে। দেখেন, আপনারা একটু দেখেন, লক্ষ্য করেন যে এখানে কাজলের মতন একটা শুধু কালো দাগ থাকবে, আর শরীরে কোনো অংশে কালার থাকবে না। এই দেখেন, শরীরের কোনো অংশে কালার নাই, ফ্রেশ, একদম ফ্রেশ। আপনারা যারা ফিঞ্চ পাখি পালন করেন, যারা পাখি কিনতে চান দোকানে, তারা ভুল করেও সৌন্দর্যের জন্য দুইটাই নিতে যাবেন না। সুন্দর দেখতে বলে দুইটাই নিবেন, তাহলে ওখান থেকে জীবনে কখনোই আপনারা ডিম বাচ্চা করতে পারবেন না। কারণ দুইটা ছেলে থাকলে তো ভাই ওখান থেকে কোনো দিন ডিম বাচ্চা হবে না। আপনারা আবার আরেকবার দেখেন, আর এই যে নাকটা দেখেন, এই নাকটা কিন্তু অরেঞ্জ, কিন্তু একটু গাঢ় অরেঞ্জ, কারণ এ ব্রিডিং মুডে আসছে। আপনাদের জন্য আমি আজকে দুইটা ইচ্ছা করে দুইটা ব্রিডিং মুডে আসছে এরকম ধরে দেখছে। আপনারা হয়তো বা অরেঞ্জ, এই যে দেখেন এরও কিন্তু খুব গাঢ় হয়ে আসছে, হ্যাঁ, গাঢ় অরেঞ্জ হয়ে আসছে, যার কারণে এও ব্রিডিং মুডে আসছে। তো আপনারা ছেলে পাখির যেমন লাল টকটকা হবে, মেয়ে পাখিরটা হবে কমলা কালার, কিন্তু গাঢ় কমলা হবে যখন হচ্ছে ব্রিডিং মুডে চলে আসছে। এবং যদি এরও অনেকটা, আপনি এখানে হয়তো দেখলে দুইটাই একই রকম লাগতেছে, কিন্তু এটা অরেঞ্জ কালার। আসলে ফ্রন্ট ক্যামেরা থেকে আমার ভিডিওটা করা, যার কারণে আপনাদেরকে ডিটেলস জিনিসটা দেখাইতে পারতেছি না। তারপরে আপনাদেরকে আরেকটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আপনারা এই যে মেয়ে পাখি কিভাবে চিনবেন, আর একবার দেখে নেন আপনারা ব্যাপারটা। দেখেন, আমি পাখিটাকে খুব কষ্ট দিয়ে ধরছি, আসলে হাত থেকে বের হয়ে গেলে উড়ে চলে যাবে। তো এর শরীরে কিন্তু কোনো স্পট নাই। হ্যাঁ, আর আপনি এর নাকের কাছে দেখেন, সুন্দরভাবে নাকের কাছে দেখেন, এর নাকের কাছে দেখেন, এর নাকে কিন্তু কোনো এই যে একটা শুধু একটা দাগ, হ্যাঁ, আর কোনো কিন্তু দাগ নাই। হ্যাঁ, তো আপনাদেরকে আমি হয়তো বা বুঝাইতে পারছি আপনারা ছেলে পাখি কিভাবে বুঝবেন এবং মেয়ে পাখি কিভাবে বুঝবেন, এবং ফিঞ্চ পাখির ব্রিডিং মুড আসলে কিভাবে আপনারা বুঝবেন যে ও ব্রিডিং মুডে আসছে, এখন দিলেই ডিম বাচ্চা করবে। আমি হয়তো বা আপনাদেরকে জানি না কতটুকু ক্লিয়ার করতে পারছি, কিন্তু আমার মনে হয় যে আপনারা ফিঞ্চ পাখির এরকম একটা ব্রিডিং মুডে আসলে জোড়া দিলে ও জোড়া নিবে 100% শিওর। কিন্তু একটা কথা আছে, সেটা হচ্ছে ফিঞ্চ পাখিও কিন্তু আপনারা এর আগে যেমন বাজিগর পাখিকে বলছি যে কিভাবে আপনারা জোড়া দিবেন, ফিঞ্চ পাখির ক্ষেত্রেও কিন্তু সেম। আপনারা ওকে পাশাপাশি দুইটা খাঁচায় রাখবেন এবং তারপরে কিছুক্ষণ সময় দিবেন, বা পাশাপাশি লাগে না, ফিঞ্চ পাখি আসলে মারামারি খুব কম করে। হয়তোবা আপনার হচ্ছে এর পরে একটা আপনাদের জন্য সুন্দর ভিডিও নিয়ে আসবো, যে আসলে ফিঞ্চ পাখির যে অনেকে এটা নিয়ে ভুক্তভোগী, যে শরীরে লোম তুলে ফেলে, লোম তুলে নিয়ে যা ভাষায় ঢুকায় বা লোম তুলে নিয়ে যে খেয়ে ফেলে, এটা কেন হয়? এটা নিয়ে যারা ফিঞ্চ পাখি পালন করেন তারা সবাই ভুক্তভোগী, এবং আমিও আমার লাইফে যখন ফিঞ্চ পালছি তখন আমিও ভুক্তভোগী ছিলাম, যে ফিঞ্চ পাখির লোম টেনে টেনে ছিলে, মানে একদম শরীরে কোনো লোম রাখে না। এটা দিয়ে নিয়ে সবাই যারা ভুক্তভোগী তাদের জন্য, আপনাদের জন্য আবারও সামনে ভিডিও আসতেছে ফিঞ্চের। ভাই কিন্তু একটু সময় দিতে হবে ভাই, আমি আসলে সব ভিডিওটা সময় নিয়ে করি, একদিন লাভবার্ড, একদিন ককেটল, একদিন ফিঞ্চ, সবাই যারা যারা সবাই পালন করেন সবাই একটু ধৈর্য ধরবেন, সবার ইচ্ছা মতন আমি ভিডিও দিব, আপনারা বলবেন ওইভাবেই ভিডিও দিব। কারণ আপনার এই চ্যানেলটা হচ্ছে ভাই আপনাদের জন্য, আপনাদের সেবা করার জন্য, এবং আমার এই চ্যানেলটা হচ্ছে ভালোবাসার চ্যানেল। আপনাদের যারা পাখি প্রেমী বা যারা পাখিকে ভালোবাসেন, পাখির প্রতি আবেগ খুব জানার ইচ্ছা আছে, তাদের জন্য এই চ্যানেলটা। সো ভাই আপনারা প্লিজ একটু আমাকে সময় দেন, ধৈর্য ধরেন, আপনি সবার বিষয় নিয়ে ভিডিও করব। আর এর পরের ভিডিওটা হবে যে ফিঞ্চ নিয়ে যেটা ভিডিও করবো, সেটা হচ্ছে ফিঞ্চ পাখি
শরীরের লোম কেন টানি টানি ছিঁড়ে নিয়ে যায়, আর এটা বন্ধ করার জন্য কি কি করতে হবে। সো আপনারা ওইটা দেখতে পারবেন। আপনারা আমার চ্যানেলের সঙ্গে থাকুন। আর এতক্ষণ আমার সাথে থেকে আমার বক বক শোনার জন্য বা এতক্ষণ ধৈর্য সহকারে আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসলে ভাই আমি আমার জীবনে খুব ভুগছি পাখি নিয়ে, আমি চাই না আর কেউ ভুগুক ভাই। এই জন্যই কিন্তু আমি আপনাদের সামনে, আপনাদের ইচ্ছা না হইলেও এসে বক বক করি, আপনারা কষ্ট করে শুনেন, এই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো ভাই এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।